Music, that's the best way we know. Last couple of years we've had to do it on the virtual platform. But I think I speak for everyone when I say that nothing can be a happier harbinger of the festive season than a brimming Salon 175. So it's so good to see all of you here. And we are very privileged to have with us Shourendra and Shomuji. The duo doesn't really need a lengthy introduction. They've really been doing Bengal proud over the last decade or so. And I think their last project, which was Jai Hai 2.0, is really a testament to how excellent a collaborative project can be with 75 Indian artists coming together. And the way they constantly endeavor, I think, to realize traditional music in the context of a global soundscape is proof of both their skills as musicians and composers and as global musical thinkers, you know, trying to do new things and break barriers. I won't stand any further between you and the music, so I'd like to call on stage Shourendra and Shomuji. I'll leave them to introduce the other artists on stage, and a request if your cell phones could be kept on the silent mode, please, we'd be very grateful. Thanks very much, enjoy the music. Influential to our music. People of very different walks of life have been inviting us here, but they have really influenced our lives in many ways, with their stories, with their anecdotes, with the history of the city that they shared with us. And today we are very proud that previously when we were invited, there were very senior members who would really invite us, but today very young faces have been calling us, which has assured us that the legacy is on and this club will grow and grow and grow forever. We are very happy to be invited today for this Agomoni concert. শুভ সন্ধ্যা সকলকে। শৌরেন্দ্র আমার হয়ে সবই বলে দিল, আমার খুব একটা কিছু বলার নেই। তবে আমি খুবই নার্ভাস, কারণ আগমনীর গান গাওয়া এটা খুব একটা সহজ ব্যাপার না। আর সেই জন্য আমরা ঠিক করলাম যে আমরা আগমনী গান গাইব, মাকে আরাধনা করব। কিন্তু বাংলায় দুর্গাপুজো তো শুধুমাত্র আগমনী গান নয়, এই দুর্গাপুজোকে কেন্দ্র করে বাংলা গানের যে সমাহার তার একটা নিজস্ব লেগেসি রয়েছে। আমরা কত সুন্দর গান পেয়েছি এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। সেই সমস্ত কিছু নিয়ে আমাদের মতো করে আপনাদেরকে একটু গান শোনাবার সুযোগ পেয়েছি। উই আর ভেরি ভেরি গ্রেটফুল টু দ্য বেঙ্গল ক্লাব হিয়ার। আমি ইন্ট্রোডিউস সবার শেষে করব, সো লেটস স্টার্ট।
ओम सर्व मंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरणे त्र्यंबके गौर नारायणे नमोस्तुते रे। ওনার আগে এই গান গাওয়া ঠিক নয়, কিন্তু আগমনী গানের অনুষ্ঠানে এই গান ছাড়া কি করে হয়? আজ প্রভাতে যে সুর শুনে খুলে দিন thank you.
সারে গরে সারে গা মা রে গা মা গা রে গা মা অসাধারণ একটি গান, কিন্তু এই গানটি ওয়াজ ইন্সপায়ার্ড ফ্রম আনাদার সং হুইচ ওয়াজ দি অ্যান্থেম অফ দ্য মাইসোর কিংডম, এবং রবীন্দ্রনাথ মাইসোর গিয়েছিলেন এবং সেখানকার রাজদরবারে এই গানটি শোনেন, অ্যান্ড দেন হি পিকড দ্য টিউন অ্যান্ড দেন হি মেড ইট হিজ ওন। তো আমি একটু সে মাইসোর যে অ্যান্থেম সেটা গাইব, অ্যান্ড দেন আফটার দ্যাট রবীন্দ্রনাথ গান, অ্যান্ড দেন উই উইল সি ওয়্যার উই গো। আমি মাইসোর অ্যান্থেমটা গাইছি, আপনারা মনে মনে দেখুন চিন্তা করুন। Oh,
জগতে তব কি মহোৎসব বন্দন করে sing this song. It's a must to pay tribute to these immortal voices. Gare yaar
Krishna, Vegani,
Thank you.
It's almost like a thumri in Rag Khamaj. So this is a song which I feel is a thumri sung by Kishore Kumar. And Kishore Kumar is everyone's favorite. So can we have D? So Khamaj thumri is like this. Sundar banwa banwa ge re sham sundar banwa ha jam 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 main to pe pali hari banwaade sham sundar banwaade kuch reet jagat ki aisi hai par ek subah ki shaam
कुछ तो लोग करें, लोगों का काम है कहें, छोड़ो बेकार की बातों में गृह बीत न जाए नैना, कुछ तो लोग करें, कुछ तो শ্রোতারা খুবই মূল্যবান যে কোনো শুনছি বাংলার যে লোকসঙ্গীত সেই লোকসঙ্গীত শুনছি এবং হঠাৎ এই গানটির কথা মনে হলো, এই গানটি এআর রহমানের ওয়ান অফ দোজ কাল্ট সংস এবং আমাদের বেড়ে ওঠার সঙ্গে এই গানটি মানে মতপ্রতভাবে জড়িয়ে। আমি জানি না
মিস্টার ইয়ারিমান সত্যি সত্যি আমাদের বাংলার ভাটিয়ালি সুর শুনেই গানটি বেঁধেছিলেন কিনা, বাট উই ফাইন্ড বোথ দ্য মেলোডিজ সো ক্লোজ টু ইচ আদার দ্যাট উই উড জাস্ট প্রেজেন্ট বোথ অফ দেম সেপারেটলি অ্যান্ড লেট সেলিব্রেট বোথ ফর্মস অফ ইউ নো কম্পোজিশনস ডি in the sun so bas jaata
Is probably the best background score ever possible. Minimal usage, maximum output. Jodi karur mane cinema background score hoy, that is Satyajit Babu. So this is a piece jeta amra khub anondo kore oke celebrate korar jonno toiri koreche. I hope you will enjoy. Amra just 2 bochor holo bodhoy Satyajit Babu 100 bochor periye na. It is just 100. So yeah, here we go. But kichu bolbi. After we are facing one very big trouble, generally people feel that we are very saint, we are very good as friends, but actually we are completely diverse as people. But of late, for the last 2 years, people have started to referring us as Gopi and Mala, which is so awkward across the globe wherever we go. Like especially the US, the Bangalis in the US, they keep on saying the Gopi Baba band has come from Canada. শুধু যদি ওই জাদু জুতোটা থাকতো তাহলে এই ফ্লাইট গুলোকে অ্যাভয়েড করা যেত।
Da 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 da
বলছি আর সময় নেব না আপনাদের। আচ্ছা, একটা খুব মজার গান শুনে, এই গানটি এখন তো আর খুব একটা প্যারোডির চল নেই, কিন্তু এই গানটি একটি অসাধারণ প্যারোডি আমাদের মনে হয়। কারণ এখন বাংলা ভাষার যা অবস্থা এবং আমাদের আমাদের বয়সী বা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে বাংলা ভাষা শুনলে মনে হয় হ্যাঁ, মানে এনার ওনার তেনার তো আছেই। কিছুদিন আগে আমি শুনলাম একজন বলল যে ও এত ভালো, ওর বাবার আগে যাবে। আমি বাংলায় সাথে কেন, তারপর বুঝলাম যে আসলে হিন্দি বলতে চাইছে যে ও উসকে পিতাজি সে কি আগে যায়নি, সেটা বাংলা হয়ে গেছে বাবার আগে যাবে। এবং বাংলার আগে আর হিন্দির আগের মধ্যে যে একদম দুটো মেরু, আমরা বাংলায় আগে বলতে বুঝি ফার্স্ট, আর হিন্দিতে আগে মানে ইজ দ্য ফরওয়ার্ড। এরকম তো অসংখ্য চারদিকে আর ধীরে থেকেই মানে প্রায় কিছুদিন আগে অব্দি আমার এই স্বভাব ছিল ধরে ধরে বলা যে বাংলায় ফ হয় না, বাংলায় ফ হয়, ফুল ফল, উর্দুতে ফ হয়, ফুরসত হয়, ফিক্র হয়। কিন্তু যাই হোক, এখন খুব একটা আশা ছেড়ে দিইনি আমার ধারণা, কারণ তারপরে দাদা ঠাকুরের এই গানটি পেল। অ্যান্ড দেন আই রিয়েলাইজ, আমি জানি আপনারাও একমত হবেন যে এটা অবশ্য তৎকালীন যুগের এই যে একটা কলোনিয়াল বেঙ্গলের চল এসেছিল সেটাকে কেন্দ্র করেই ওদের দাদা ঠাকুর লিখেছিলেন, কি অসাধারণ। দেখুন, দেন উই মুভ অন টু আনাদার সং হুইচ ইজ অলসো অ্যাবাউট বাংলা। I would like to play harmonium in it. You know, like many people feel that this is an Indian instrument, but it is not. It came from Germany. It's a format of portable organ, but it has become such an integral part of our classical and Indian music that we feel that this is our own instrument. Especially Bangalis are the only ones who show Bangali polyvara ekta harmonium tabla chhe ka Bangali jungle. But that is the greatest fusion. That is completely a European German instrument. Bangalore was accepting udhay ar kono জাতি হয় না বাঙালির মতো। কারণ আমার মনে আছে একবার ঋতু দেয় ঋতুপর্ণ ঘোষ বলেছিলেন যে দেখ, আমাদের স্বাধীনতার পর কলকাতা শহরের সমস্ত রাস্তার নাম সাহেবদের থেকে মানে বদলে আমরা বাঙালি স্বাধীনতা সংগ্রামী বা ভারতীয় সংগ্রামীদের নামে রাখি। যেমন এসপ্লানেড বা ডালহৌসি হয়ে যায় বিবেকানন্দ দীনেশ বা ইত্যাদি ইত্যাদি। শুধু থিয়েটার রোডের নাম বদল করে আমরা রাখলাম শেক্সপিয়ার স্মরণীয়, যেন শেক্সপিয়ার আমাদের বাঙালি। সো হোয়াট এ বিউটিফুল অবজারভেশন যে আমরা বাঙালিরা খুব এক্সাইটেড। ওয়েল, এই গানটি কিসে গাই হিন্দি তো একবার বাংলা এনেছি বে
Okay, let me not take you to that.
করবো, সাহস দিচ্ছেন, খারাপ লাগলে কিন্তু ক্ষমা করে দেবেন। আমরা যেরকম বলছিলাম, আই এম শিওর মধু ভাবি ইউ উইল লাইক ইট, ইউ উইল ডেফিনেটলি। সো আমরা যেরকম বলছিলাম যে মিউজিক আমাদের, যেহেতু আমাদের ভাষা, মিউজিক আমাদের আমাদের শুধুমাত্র পেশা নয়, একটা আমাদের ভাষা। আমরা যখন খুব টায়ার্ড, সাড়ে তিনটের সময় হয়তো নিউ ইয়র্ক এয়ারপোর্ট, তখনও আমি ওকে বলছি যে আরো খুব আনন্দ পাই যখন দেখি এই কম্পোজারদের সমস্ত কম্পোজিশনরা আমাদের মনে এসে একে অপরের সঙ্গে মানে দেখা করছে বা আলাপ করছে, এবং কখনো কিশোর কুমারের গানে রাখা মাঝে ঢুকে পড়ছে, বা কখনো এলটন জনের গানে বা জন লেন্ডারের গানে আমরা রাগ পাহাড়ির গন্ধ পাচ্ছি। চার লাইন একটু শোনা, জন লেন্ডার জি জি sunshine on my shoulders makes me happy, sunshine on my eyes can make me cry, sunshine on the waters looks so lovely, sunshine on the highways makes me sunshine on the highways makes me high. Abbe to abo sajana bhule ho man ki aasa re, bhule ho man ki aasa re. Sab ittu ki roshan sab dari chamakte hai jab takte चांद और तारे न टूटेंगे अब वह दो पैमा हमारे पहाड़ी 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 विभिन्न रकम भावे पहाड़ी आबार कखनो विभिन्न रकम फेरे दिन। सो आमरा खूब आनंद पाई एइटा एइ बार्ताटा आपनादेर संगे शेयर करे बा आमादेर अडियन्सेर संगे शेयर करे जे देखो कि असाधारण এই পৃথিবীটা সত্যি একটাই সংসার, বসুধৈব কুটুম্বকম। সো যাই হোক, আমি এখন যে পিসটা গাইবো, যার জন্য এত বড় একটা প্রেফেস হলো, সেটা হচ্ছে আমাদের একদম ছেলেবেলার সঙ্গে জড়িয়ে। আমরা সবাই নাইনটিজে বড় হয়েছি, বা নাইনটিজ আমাদের জীবনে একটা দীর্ঘ সময়ে জুড়ে রয়েছে, এবং নাইনটিজ সেইরকম একটা সময় যে সময় তখন ইন্টারনেট আসেনি, মোবাইল ফোন আসেনি, ফলে উই হ্যাড সো মাচ অফ টাইম, সো মাচ অফ লেজার ফুরসতকে রাখতে। সো দিস ইজ অ্যাবসলিউটলি নাইনটিজ অ্যান্ড ইন্ডিয়ান টেলিভিশন। আমরা একটা ছোট পিস তৈরি করেছি, এটা খুব মজার ছলে আপনারা শুনবেন, কিন্তু প্রত্যেকটি কম্পোজিশনের পিছনে অসম্ভব সুন্দর সুন্দর মেলোডিক স্ট্রাকচার রয়েছে। আমরা জানি না অনেক ক্ষেত্রেই যে এই গানগুলোর কম্পোজার হয়, বাট ছোট ছোট হোপ ইউ এনজয় ইট। দিস You have surprise of what the artist do on stage. We all are also a little surprised, because whatever he decides on stage, we have to play. We don't want to happen. So we keep on looking at each other and finding which song shall we move on to. And if Akto Bhadwai, she won't even indicate us that Rashna knows where how Bhadwai she is. He won't even indicate to us that what he, where he's moving to. কিন্তু অনুষ্ঠানে কি ঠিক সেই দশটা বাদে অন্য দশটা গান, ওরা আমাদেরকে বলে যে দিন আর আমাদের রিহার্সাল করার কোনো প্রয়োজনই নেই। সো দিস পিস স্টার্টস উইথ আ স্মল রিকোয়েস্ট, আমি চার লাইন গাইবো, দেন আই আস্ক ওয়্যার ডিড উই
hear this. Sita Ram Charita Tipan Madhur Saras Almati Man Bhavan Puni Puni Ki Tere O Kise Sunaye Jiya Ki Pyaas Bujhat Na Bujhaye. অনেক জায়গায় যে এই নিয়ে আমরা খুব বিভেদের সৃষ্টি করি যে রাম তো দুর্গার আরাধনা করেছিলেন এবং সেই নিয়ে ধর্ম তোমার আমাদের দুর্গা তোমার রাম ইত্যাদি ইত্যাদি. বাট ইফ ইউ রিয়েলি গো এন্ড রিড দ্য টেক্সট দেখবো কত লিবারাল আমাদের এই এপিক. কারণ রামায়ণ যদি প্রাথমিকভাবে ঋষি বাল্মীকি লিখে থাকেন সেখানে রাম আরাধনা করছেন সূর্যবংশীয় রাম আরাধনা করছেন সূর্যের এবং তুলসীদাসটি রামচরিত মানুষেও দুর্গার কোন উল্লেখ নেই কারণ দুর্গা অ্যাবসলিউটলি রিজনাল গড সেই সময় দেখে. এটা জাস্ট শেয়ার করছি আপনাদের সঙ্গে যে বাংলার প্রথম দুর্গা পুজো যেটা ইতিহাস ঘাটলে পাওয়া যায় এখন দুর্গা পুজোর মরশুম হচ্ছে এখনকার রাজশাহীতে তৎকালীন যুগের বৃহত্তর বাংলার এক রাজা ছিলেন রাজা কংসনারায়ণ. তিনি তার নিজের স্বমহিমায় সম্রাট আকবরের থেকে রাজা উপাধি পেয়েছিলেন. So he got this dream of, you know, organizing Durga Puja. তৎকালীন সময়ে দুর্গা was only দুর্গা, লক্ষ্মী সরস্বতী চালচিত্র ইত্যাদি কিছু ছিল না. এবং এই রাজা কংসনারায়ণের সভাকবি ছিলেন কৃত্তিবাস এবং সেই দুর্গা পুজোকে ঐতিহাসিকভাবে ডকুমেন্ট করে রাখার জন্যে তিনি তার রামায়ণে প্রথম উল্লেখ করলেন যে রাম 108 পদ্ম দিয়ে মা দুর্গার আরাধনা করলেন এবং এই 108 পদ্ম ইত্যাদি ইত্যাদি এগুলো সব সেই কংসনারায়ণের দুর্গাপুজোর অংশ. এবং আমাদের এপিক আমাদের এই স্বাধীনতা দেয় আমরা যখন কথাকালি দেখি এবং ওদের 500 বছরের যে ইতিহাস সেখানে রামায়ণ অ্যাবসলিউটলি অন্যরকম. সো মিথোলজি ইজ বেসিক্যালি ট্রুথ দ্যাট উই ওয়ান্ট টু সি. সো দেয়ার ইজ আমি অনেকদিন অব্দি জানতাম যে রামায়ণ ওয়াজ রিটেন বাই রামানন্দ সাগর. And in between Ramayana came these beautiful songs. Washing powder Nirma, detergent kiya Nirma, doon si sabedi Nirma se laye, nangin kapda bhi khil khil jaye, sabki pasand Nirma. Oh, my God.
आयुर्वेदिक जड़ी बूटियों से बना संपूर्ण स्वदेशी वीको पाउडर वीको पेस्ट वीको वज्रतल की यू खिली खिली यू सवर सवर जानी जिगर तुम चली कहाँ सौंदर्य साबुन सौंदर्य साबुन गर्मी में डालो दूध में आई दूध बन गया पियो डेली वंस अ मंथ मिल जाएगा टेस्टी सरप्राइज तंदुरुस्ती की रक्षा करता है लाइफ बॉय है जहां तंदुरुस्ती है वहां जब घर की रौनक बढ़ानी हो दीवारों को जब सजाना हो नेरोलैंड रंगों की दुनिया में आओ रंगीन सफरे सजाओ नेस्कैफे किचन किंग हो या गरम मसाला पाव भाजी या चटनी चाट का मसाला कसूरी मिर्च हो या रेगी मिर्च असली मसाले सच सच MDH कुछ बात है हम सभी में खास है बात है कुछ स्वाद है क्या स्वाद है जिंदगी में ओ क्या स्वाद है जिंदगी Thank you so much. So this was live. আর দুটো গান গাইতে পারবো? তিনটে আমি কিন্তু সিরিয়াসলি নিয়ে নিই জানেন তো ওকে সো আগমনি আমাদের কম্পোজ করে একটি আগমনি গান আপনাদের শুনছি ছোট করে Thank you.
मुलाकात हो न हो
जाओ जैसे मैं हाँ
তারপর থেকে এই গানটার একটা আলাদা মানে আমাদের জীবনে ফুটে উঠেছে। এবং এই গানটা আমরা যতবার গাই ততবার সেই সমস্ত মানুষকে যাদের নাম হয়তো আমরা জানি কিংবা জানি না, যাদের অবদান আমাদের দেশ স্বাধীন করার পিছনে অনস্বীকার্য, তাদেরকে বারবার মনে পড়ে এবং মনে হয় যে ক্যা লোক থে ও দিবানে, ক্যা লোক থে ও অঞ্জানে। ৭৫তম স্বাধীনতা কেউ সেলিব্রেট করা হবে আর সেই সমস্ত মানুষ, সেই সমস্ত অগণিত বিশ্বপ্রেমীদের শ্রদ্ধা জানানো হবে। Oh,
আসে ওরে পুঞ্জে পুঞ্জে গুঞ্জরি আসে ওরে পুঞ্জে পুঞ্জে তারা ফুলে সবাই মিলে সায়ন সায়ন পেছনে ও পুরো সাউন্ডটা নিজের মতো করে আপনাদের কাছে আমাদেরকে অডিবল করে দিয়েছে সায়ন থ্যাংক ইউ অ্যান্ড উই উড লাইক টু টেক আ বাও খুব ভালো থাকবেন সবাই আর যদি আমাদের ডিজিটাল পেজ ইউটিউব পেজ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ করবেন কারণ উই নিড অডিয়েন্স লাইক ইউ নাহলে আমাদের এই পাগলামোগুলো প্রকাশ করার মানুষ পাই না Thank you so much. Good night.